নমস্কার বন্ধুরা, দেখতেই পাচ্ছ যেমন আমার ফোনে একটা ইমার্জেন্সি অ্যালার্ট এসছে। এটি একটা কিছুই না, এটা আমাদের ভারত সরকার অনেক সময় একটা নমুনা পরীক্ষা করার জন্য এরকম পাঠাচ্ছে। এর মাধ্যমে ওরা টেস্ট করছে কোনো রকম যদি জাতীয় দুর্যোগ আসে সেই জন্য আমাদের যাতে অ্যালার্ট করতে পারে, সেই জন্য এমার্জেন্সি ক্ষেত্রে সেই জন্য এইটাকে একটা এসএমএস হিসাবে সেন্ড করছে একটা নমুনার ক্ষেত্রে বা একটা টেস্টিং পারপাস। তো এর জন্য কোনো ভয় পাওয়ার কিছু নেই। এক্ষেত্রে আসলে এরকম এলে ওকে করে এখান থেকে বেরিয়ে যাবে। তাহলে যেমন দেখছো আমরা এবার এখান থেকে ওকে করে বেরিয়ে যাচ্ছি, ওকে করলাম, এখান থেকে বেরিয়ে গেলাম।